সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজ আমরা চলে আসছি বগুড়া জেলার শিবগঞ্জ থানা বিয়ারহাট বিয়ার উত্তরপাড়া একটি গ্রামে, প্রত্যন্ত গ্রামে। এই গ্রামে একটি ডেইরি খামার গড়ে তোলা হয়েছে। খামারটির নাম হলো পোস্টমাস্টার ডেইরি ফার্ম। আমরা জানবো এবং দেখার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে এই খামারটি গড়ে তোলা হয়েছে এবং বাড়ির মধ্যে বাইরে থেকে দেখার কোনো উপায় নেই যে বাড়ির ভেতরে একটি সুন্দর খামার রয়েছে। আমরা জানবো ভাইয়ের কাছ থেকে যে পোস্টমাস্টার ডেইরি ফার্ম নামটাও কিন্তু আনকমন একটা নাম, খুবই সুন্দর নাম। দেখতে পাচ্ছেন যে খুব পরিকল্পিতভাবে সুন্দর করে খামারটি গড়ে তোলা হয়েছে একদম বাড়ির মধ্যেই, বাড়ির বাউন্ডারির মধ্যে। তা আমরা জানবো যে খামার গড়ে তোলার পেছনের গল্পগুলো এবং খামার করে কেমন আছেন গ্রামের এই প্রান্তিক খামারি, আমরা জানার চেষ্টা করব দর্শক। তো তার আগে দেখানোর চেষ্টা করছি যে খুবই সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান গাভীগুলো, উন্নত জাতের গাভী। তো উন্নত জাতের গাভীগুলো প্রত্যেকটা গ্রামে গেলেই কিন্তু এখন দেখা যায়। এখন মানুষ দেশি গরু আর লালন পালন করে না। আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি যে সুন্দর সুন্দর গাভী, এবং দেখে মনে হচ্ছে সবগুলো গাভী খুব ভালো দুধের গাভী হবে। আমরা জানবো খামারির কাছ থেকে বিস্তারিত। আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি যে আপনারা আমাদের বলে থাকেন যে গ্রামের প্রান্তিক খামারি যারা, তাদের খামার জীবনের বাস্তব গল্প তুলে ধরার জন্য। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা চলে আসছি এই শিবগঞ্জ উপজেলাতে। আমরা পুরো ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা চলুন কথা বলি খামারি ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। কি নাম আপনার? আমার নাম এস.এম. আইনুল হক রতন। আচ্ছা, রতন জি। আর রতন ভাই, একটু এই গ্রামের পুরো অ্যাড্রেসটা বলবেন? গ্রামের নাম বিহার উত্তরপাড়া, বিহারহাট, শিবগঞ্জ, বগুড়া। আচ্ছা, তা আমরা দেখলাম যে খামারটির নামকরণ করা হয়েছিল পোস্টমাস্টার ডেইরি ফার্ম। জি। আসলে পোস্টমাস্টার ডেইরি ফার্মের এই নামকরণের উদ্দেশ্যটা বা পেছনের গল্পটা কি? আমার বাবা ছিলেন পোস্টমাস্টার এবং বাবার নামের সাথে সঙ্গতি রাখেই আমরা পোস্টমাস্টার ডেইরি ফার্ম প্রতিষ্ঠা করি। আচ্ছা, বাবার নাম ধরে রাখার জন্য, বাবার নামটা বাবার সেই পোস্টমাস্টারের ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমরা বাবার নামে খামারটাকে অনেক সময় হয়েছে যে নামটা যখন এটা রাখা হয়েছে মানুষের মুখে মুখে থাকবে, আর যদি এটা না করা হতো তাহলে একটা সময় সেটাও বিলীন হয়ে যেত। এই জন্য আসলে নামকরণটা। জি। এই খামারে কতদিন হলো আসলেন? এই খামার মূলত আমার বড় ভাই শিবগঞ্জ এমএস ডিগ্রি সরকারি কলেজের শিক্ষক আলহাজ আতিকুর রহমান রেজা, উনি প্রথমে এই খামারটিকে আমরা প্রথমেই দাঁড় করাই মোটা তাজাকরণ। আচ্ছা, মানে ষাঁড় গরু দিয়ে, ফ্যাটেনিং দিয়ে। জি। তারপরে বেশ কয়েক বছর যাওয়ার পরে আমরা বেশ লাভবানই ছিলাম। ঘটনাক্রমে একটা দুর্ঘটনাতে আমাদের অর্থনৈতিক একটা ক্রাইসিস এসে যায়। তারপর পরবর্তীতে আমরা 2013 সালে 12 সাল পর্যন্ত আমরা ওই গরু মোটা তাজাকরণ প্রকল্পই চালু রাখি এবং সেখানেও আমরা বেশ সফল। আচ্ছা। তো তারপরে আপনি 2013 সালে আমার ছোট ভাই ডাক্তার নাইট, পল্লী প্রাণী চিকিৎসক, ওই প্রথম 4টে মানে গাভী বাছুর, যার মূল্য মাত্র 62,000 টাকা, এখান থেকে 4টে বাছুর আমরা এই ডেইরি ফার্মের কার্যক্রম শুরু করি 2013 সালে। আচ্ছা, 4টি বকনা দিয়ে মাত্র 62,000 টাকা মূলধন দিয়ে আমাকে এখান থেকে এই খামারের যাত্রা। এখানে অনেক গরু আমরা বিক্রি করছি। আর স্রেফ গাভীগুলো যেগুলো মানে বকনা বাছুর যেগুলো হয় সেগুলো আমরা রাখি, আর দামরা যেগুলো হয় এগুলো আমরা বিক্রি করে দিয়ে সংসারের বিভিন্ন প্রয়োজনে লাগাই। আচ্ছা, আপনি একটা কথা বলছেন যে সংসারে একটা ট্র্যাজেডি, আসলে সেটা গরুর কারণে হয়েছিল না? এখানে এলাকার রাজনৈতিক প্রেক্ষাপটে একটা সন্ত্রাসী ঘটনায় আমার বড় ভাইয়ের চিকিৎসার জন্য বেশ প্রায় 1.5 কোটি টাকা চলে যায়। মানে ওই সময় সব ষাঁড় গরুগুলো বিক্রি করে দিয়ে বা বিভিন্ন ভাবে আমরা অর্থনৈতিকভাবে একটা দৈন্যতার সম্মুখীন হই। আচ্ছা, তারপর আমার ছোট ভাই এই পল্লী প্রাণী চিকিৎসক ডাক্তার নাহিদ আবার নতুন করে ভাই আবার আমাকে দাঁড় হওয়া লাগবে। তখন ওই 4টে বকনা বাছুর থেকে আমাদের যাত্রা শুরু হয়, যার ক্রয় মূল্য মাত্র 62,000 টাকা। সেখান থেকে আমরা প্রায় ঘাস, গরু খাওয়ানোর জন্য, ঘাস লাগানোর জন্য বিঘে 2.5-3 বিঘের জমি এগ্রিমেন্ট নেই। তার পরবর্তীতে এই আজকে 30-32টে গরুর মতো আমার দাঁড় আছে।
আচ্ছা, তারপরে মাশাআল্লাহ গরু আর কিনতে হয় নাই, না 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 না, আমরা গরু আমরা প্রতি মাসে মানে আমরা এখান থেকে 2 করে গরু যে বংশ বিস্তার করা হয়েছে এবং প্রজনন করা হয়েছে। তো তাহলে ছোট ভাই পশু চিকিৎসক। ছোট ভাই পল্লী প্রাণী চিকিৎসক। আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো সুবিধাই হয়েছে যে বাইরে থেকে আর কোনো ডাক্তার আনতে না হয় না না। না, ডাক্তার আনতে হয় না এবং ট্রিটমেন্ট ব্যাপারে আমার কোনো কথা বলতে হয় না। শুধু আমি ওই সমস্যাগুলো গরুর কাজ করতে করতে যে দেখো তো ওই গরুটার এখানে এই সমস্যা, আচ্ছা। তখন হয়তো বললো ভাই ধরেন, আমি ওই ওই ব্যাগ থেকে ওষুধপত্র বাইর করে ভ্যাকসিন করে দিই। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখতে থাকি, কথা বলতে আচ্ছা, থাকি। আচ্ছা। আমরা যে সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, এই যে ৬২,০০০ টাকা শুরু করলেন, এখন মাশাআল্লাহ খামারে তো অনেক টাকার গরু রয়েছে। হ্যাঁ, অনেক টাকা। কত টাকার গরু হবে? গরু ধরেন আমরা একটা জমি ক্রয় করার জন্য আমরা প্রায় 10 লাখ টাকার জমি গরু অলরেডি এই খামার থেকে বিক্রি করছি এই মাসখানিকের মধ্যে। আচ্ছা আচ্ছা, করার পরও এখনো প্রায় 30-32টা গরু আছে আমার। এখনো ৩০-৩২টা গরু আছে, তার মানে আমরা যদি বাইরেও একটা খামার আছে আমার। বাইরেও একটা ছোট শেড দেখেছি, তাহলে এখন সব মিলে ৩০-৩২টা গরু আছে। গাভী আছে কয়টা? গাবি, বড় গাবি আপনার 16টার মতো। ১৬টার মতো আছে। ১৬টা গাভী তো আমরা ২ লাখ টাকা করে ধরলে ৩২ লাখ টাকা ধরতে পারি। না, 1.5 লাখ টাকা আছে, 2 লাখ টাকার দামেরও আছে। আচ্ছা, মাশাআল্লাহ, আমরা ওইটাতে না যাই আসলে। ধরেন এই যে একটা গাভীর কাছ থেকে যদি আমি ভালো প্রোডাকশন নিতে চাই, তাহলে ওর কি কি ট্রিটমেন্ট করতে হবে? এখানে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে জাত বাছাই, এগুলোই মুখ্য বিষয়। জাত বাছাই, আমরা জাত বাছাইটা যখন আসলাম, আসলে প্রথমেই শুনেন, আমরা যে বকনা বাছুরগুলো কিনি তার পেটেতে আপনারা অফিসের যে বীজগুলো দিই, সেখান থেকে আমরা ধরেন 7 কেজি 8 কেজি দুধ পেতাম। তার পরবর্তীতে তার পেটের থেকে যে বাচ্চাগুলো, সেগুলোর থেকে আমরা 10 কেজি 12 কেজি, এখন 15, 16, 18 কেজি পর্যন্ত আমরা দুধ পাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 18 কেজি। এই যে আরো মানসম্পন্ন গরু আমাদের পরবর্তীতে আরো এটা যেটা বললেন যে যখন ধরেন আপনি ছোটবেলায় শুরুবেলায় আপনার 7 কেজি 8 কেজি দুধ পাইছেন, এখন 17-18 কেজি পান। এই যে বৃদ্ধিটা হলো, এটা কি কি প্রসেসের মাধ্যমে? এই ব্যাপারে শোনেন, এই ব্যাপারটা আসলে যেহেতু আমি শুধু ওই তদারকিটা করি, বুঝছেন, আর ছোট ভাই ডাক্তার তো বললে ওই কি কুণ্ডত কি ধরনের বীজ দেওয়া লাগবে, এই ব্যাপারটা ওই আসলে ছোট ভাই ভালো জানে, ওই ভালো নির্ধারণ। আচ্ছা, আমি শুধু ওই পরিশ্রমগুলো, তারপরে গরুর যে সমস্যাগুলো সেগুলোকে, যেহেতু ডাক্তার বললি যে এই গরুটা খাচ্ছে কম, এই গরুর লোম দাঁড়িয়ে আছে, এই গরুর চোখের কোনা দিয়ে পানি পড়তেছে, তখন হতে করলো ভাই এটাতে আপনি কৃমি আছে, আপনি ধরেন এটা ইনজেকশন করে দিই। আচ্ছা, এখন আপনার খামার থেকে কত কেজি দুধ প্রতিদিন প্রোডাকশন? আমরা ইতিপূর্বে আমরা গরু কয়েকটা বিক্রি করার আগে আমরা 3 মণের মতো করে দুধ বিক্রি করছি। 3 মণ? তবে এখন 2 মণ করে দুধ। 2 মণ। দুধগুলো কোথায় বিক্রি করেন? দুধগুলো বিহের বাজারে, আপনি বগুড়া জেলার মধ্যে বিহের বাজার, দুধের সবচেয়ে বড় বাজারটা আমাদের বিহের বাজার। কত করে বিক্রি করেন? 40-50, আজকে বোধহয় 70 টাকা করে বিক্রি আছে। আচ্ছা, বাজার ভেরি করে কি, মানে এইরকম? সেখানে আপনি বিভিন্ন উৎসব, পালা পর্বণ, কোন উৎসবের সময় দামটা বাজারটা 100 টাকা লিটারও আমরা বিক্রি করতে পারি। মাশাআল্লাহ, ঈদের মধ্যে 100 টাকা লিটার। একটা গাভীর পেছনে, পরিপূর্ণ একটা গাভী যে ধরেন 17 লিটার বা 18 লিটার দুধ দিচ্ছে, এরকম একটা গাভীর পেছনে দৈনিক কত টাকা খরচ হয়? শোনেন, আমি এইভাবে খরচটা ওইভাবে নির্ধারণ করিনি, আমরা সমদয়ভাবে আমাকে ধরেন দৈনিক হয়তো আমরা 5,000 টাকা দুধ বিক্রি করলাম, সেখান থেকে হয়তো 1,000 টাকা আমাদের খরচ যায়। আচ্ছা, আর ওই বিদ্যুৎ বিল, তারপরে 2জন লোক কাজ করে, একজন দোয়াল আছে, আপনি আসার আগে অবশ্য ধুয়ে গেল, তাকে 5,000-6,000 টাকা দিতে হয়। 2 বার করে ধুয়ে দিয়ে যায় মাসে? হ্যাঁ। আচ্ছা, তাহলে মাসে এখান থেকে কেমন আয় হচ্ছে আপনার? মাসে আপনার গরু খাওয়াটা বাদ দিয়ে আমাকে মোটামুটি ভাবে 30-35-40 হাজার টাকার মতো থাকে। 30-35-40 না, অত বেশি কয়ে লাভ। আর ওই যে বাছুরগুলো যেগুলো থাকে দুধ ছাড়ার পর, যে বাছুরগুলো, এই বাছুরগুলো আমরা মনে করেন যে 60,000, 70,000, 80,000 টাকা করে বিক্রি করতে পারি। আচ্ছা আচ্ছা, এই যে আমরা গাভীটা দেখতে পাচ্ছি, এটা কোন জাত? এটা কি ফ্রিজিয়ান? হ্যাঁ। কালারটা এরকম কারণ কি? এটা তো কালার লাল আছে। ফ্রিজিয়ান জাত। এটা কয়টা বেবি দিয়েছে এ পর্যন্ত? 2টা। কত কেজি দুধ হচ্ছে এটা? 12 লিটার। আচ্ছা, আর এটাও কি ফ্রিজিয়ান? এইটাও ফ্রিজিয়ান। তো দর্শক, আমরা জানার চেষ্টা করছি এটা কয় লিটার দুধ দিচ্ছে? 17-18 লিটার দুধ। 17-18 লিটার। আচ্ছা,
17-18 লিটার না? এখন কনসেপ্ট কয় মাসের কনসেপ্ট? 6 থেকে 7 মাসের কনসেপ্ট হয়েছে। আচ্ছা, এইটাও তো এই গাভীটাও তো খুবই উন্নত জাতের গাভী। এইটা ক্রসবিট। আচ্ছা, এটা ক্রসবিটের গাভী, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত কেজি দুধ দেয়? এটা 12 লিটার। 12 লিটার দুধ দেয়। আচ্ছা, তারপর পরেরটা? ওটা বেশি, ওটা আপনার 15 থেকে 18। এটা কয়টা বেবি দিয়েছে? ফার্স্ট টাইম হয়ে আবার সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আমরা খুবই সুন্দর সুন্দর গাভীগুলো দেখানোর চেষ্টা করছি, বেবিগুলো দেখতে পাচ্ছি। এই কালোটা প্রথম বাচ্চা, সেকেন্ডটা পেটে আছে, এটার বাচ্চা এটা। আচ্ছা, এটা পার্সেন্টেজ কত পেয়েছে? কালোটা না সাদাটা। এই যে কালোটা ভাই ওটা 75%। আচ্ছা, 75%। এটা খুবই ভালো। তা আমরা জানলাম আসলে মোটামুটি এই বকনা দিয়ে শুরু করে সফলতা আসছে এবং ঘুরে দাঁড়িয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আসলে এই সফলতা, শোনেন, আমার বড় ভাই যিনি সরকারি কলেজের টিচার, উনি আমাকে বেশ কয়েকবার পুঁজি দিয়ে বিয়ের বাজারে বড় বড় ব্যবসা দাঁড় করে দিয়েছে। আসলে সেগুলোতে আমি সফলতা আসেনি। আচ্ছা, পরবর্তীতে উনি 2005 সালে আমার বাবা পোস্টমাস্টার সাহেব তখন ব্যাচে ছিলেন, তখন আমরা প্রথমে ওই যে আপনি গরু মোটা তাজাকরণ প্রকল্প চালু করি, 12 সাল পর্যন্ত সেটা আমাকে অব্যাহত থাকে এবং সেখানেও আমরা খুব লাভবান। পরবর্তীতে 2012 সালে একটা সন্ত্রাসী ঘটনার মধ্য দিয়ে আমরা অর্থনৈতিকভাবে একটা খারাপ পর্যায়ে দাঁড়াই। তার পরবর্তীতে আমার ছোট ভাই যেটা আমি বললাম ডাক্তার নাইক, ও নতুন করে ঘুরে দাঁড়াতে, ভাই আমাকে আবার ঘুরে দাঁড়াতে হবে, যেহেতু বড় ভাই সেট করে থেকে গেছে, তো আবার আমাকে ঘুরে দাঁড়াতে হবে। সেখান থেকে আমরা 4টে বকনা বাছুর দিয়ে যাত্রা শুরু। এখন আচ্ছা, মানে যেটা হলো বড় ভাই পৃথিবীতে নেই এখন? আছে উনি এখনো বেঁচে আছে, ভালো আছে। আচ্ছা, ভালো আছে, মাশাআল্লাহ। তো তারপরে মানে ওই প্রতিজ্ঞাটাই আপনাদের সফল হয়েছে আসলে, যে হ্যাঁ, ঘুরে দাঁড়াতে হবে। হ্যাঁ, বড় ভাই আমাকে আত্মকর্মসংস্থানের জন্য, ওই চাকরির পাশে বা বিদেশ বা ওই অন্যের দ্বারস্থ না হয়ে তোমরা এভাবে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করো, মানে তারপরে মূলত আসলে ওই একটি বাড়ি একটি খামার এই বিষয়টাকে আমাকে বেশি উদ্বুদ্ধ করছে, মানে বেশি উদ্বুদ্ধ করছে, বেশি আমরা বাড়িতে 2 ভাই শহরে থাকে, আর যেহেতু এত বড় বাড়ির প্রয়োজন হয় না, আর বাকি 2 ভাই আমরা এখানে থাকি, আমরা এখানে বাকি অংশটুকুতে গাভী পালা শুরু করি। আচ্ছা, এখন আমি আপনার কাছে যে এই সেক্টরে নতুন যারা আসতে চায় আসলে, তো তাদের আশাটা মানে কিভাবে শুরু করলে এভাবে একেবারে স্পষ্ট কথা, আমার স্পষ্ট কথা, মানে অধিক পুঁজিলে করলেই সফলতা আসবে এমন নয়, স্বল্প পুঁজিলে। আমার ছোট ভাই ডাক্তার নাইট যেখান থেকে যাত্রাটা শুরু করছে, এখান থেকে করলেই, এবং সেটা তার আগ্রহ, ধৈর্য, সহনশীলতা, এগুলো সব মিলে, সব বিষয় একত্রিত করে একটু অপেক্ষা করলে ভালো ফল আসবে, এটা আমাদের কাছে পরীক্ষিত। ইনশাল্লাহ যদি সঠিকভাবে করা যায়। হ্যাঁ, করা যায়। সেক্ষেত্রে আপনি ট্রিটমেন্টটা হচ্ছে বেশি জরুরি, আর খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আপনি আরো অনেক খামারে যাবেন, হ্যাঁ, আপনি সেই দিক থেকে আমরা খামারটাকে বাড়ির ভিতরে যেহেতু আমরা খুব পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, এবং খুব গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আমরা একদম গ্রামের প্রান্তিক সফল খামারির খামার জীবনের বাস্তব গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি প্রতিবেদনটা আপনাদের অনেক উপকারে আসবে এবং অনেকটা শেখার আছে। তো আমরা পরবর্তী আরেকটি প্রতিবেদন বানাবো, যে এই খামার প্রতিষ্ঠা করার পেছনে যার শ্রম এবং যার মানে ইচ্ছা, সেই নাহিদ ভাইয়ের কাছ থেকে ছোট্ট করে জানার চেষ্টা করব। তো আজকের মতো দর্শক এখানে শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে অনুরোধ করব যে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী প্রতিবেদন দেখার জন্য, এবং সবার মাঝে বিলিয়ে দেবেন যাতে সবাই এখান থেকে কিছু গ্রহণ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।